হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে আমি চলে এসেছি আড্ডা মাল্টি কুইজিন রেস্টুরেন্টে। এটা ল্যাবেডের ঠিক উল্টো পাশে সায়েন্স ল্যাবের এই রেস্টুরেন্টটি। তো মূলত এই রেস্টুরেন্টটিতে আসার উদ্দেশ্য ছিল, আজকে আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ডের বার্থডে ছিল। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে বার্থডে সেলিব্রেট করার জন্য এসেছিলাম। যদিও কোনো কেক কাটা হয়নি, বাট রেস্টুরেন্টটা পুরাটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই রেস্টুরেন্টটা আমার কাছে কিন্তু পার্সোনালি খুবই ভালো লেগেছে। বিশেষ করে এটার ইন্টেরিয়র দিনের বেলা যেমনটা সুন্দর, রাতের বেলা এটার লাইটিংটা কিন্তু আরও সুন্দর। তো আমি সাজেস্ট করব আপনারা একটু বিকালের দিকে যাবেন, যেন আপনারা রাতের ভিউটাও পেয়ে যান। আমার চুলে উড়াউড়ি দেখে আপনার মনে হতে পারে যেন আমি কক্সবাজার চলে এসেছি, বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে ফ্যানের হাওয়া। এই গাইস, আমরা আছি আজকে আড্ডাতে। আড্ডা হচ্ছে সেই পুরাতন আড্ডা, সেটা হচ্ছে ল্যাবেটের পাশে যে আড্ডা সেটা। তো আজকে আমি আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো, সাথেই থাকুন। রেস্টুরেন্টটিতে ঢুকতেই আপনার চোখের সামনে যেটা পড়বে তাদের ফেমাস আইটেম কাবাব প্লেটার আর হচ্ছে স্টেক আইটেম। তো আমরা মূলত স্টেক আইটেমগুলো অর্ডার করেছিলাম। আর যেটা চোখে পড়বে সেটা হচ্ছে অনেক ধরনের পেইন্টিংস আর অনেক ধরনের গাছপালা। তো এখন সিঁড়িতে আমি উপরে উঠছি। ওদের মূলত 3টা ফ্লোর। ফার্স্ট ফ্লোরে হচ্ছে ওনাদের ইনার যে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে সেগুলো। তো এখানে চাইলে আপনার কলিগস অথবা বড় কোনো গ্যাং নিয়ে আসলে আড্ডা দিতে পারবেন অনায়াসে। আবার ওনাদের যে সিটিং অ্যারেঞ্জমেন্ট সেটার মধ্যে ফ্লোরিং অ্যারেঞ্জমেন্টস আছে, তো ফ্লোরিং করে বসার ওয়ে আছে। তো আমি সেটা আসলে ভিডিও করতে পারিনি, বিকজ অলরেডি অনেকে বসেছিল। তো এটা হচ্ছে রুফটপ। তো রুফটপে যেটা এখানে অনেক পেইন্টিংস, অনেক গাছগাছালিতে ভরা। আর ওনাদের যে সিটিং অ্যারেঞ্জমেন্টস আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে ওনাদের যে লাইটিং রাতের বেলার, আমি আসলে দিনে আসতে পারিনি বিকজ অফিস থেকে এসেছি। তো রাতের বেলার যে লাইটিংটা সেটা ছিল অসাধারণ। আর বিশেষ করে আমি একটু পরে এটার উপরে টপ ফ্লোরটাতে যাব, ওখানে লাইটিংটা কিন্তু আরোই সুন্দর। মানে আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে এতটা সুন্দর। বিশেষ করে আমি সাজেস্ট করব যে আপনারা যখন আসবেন একটু বিকাল টাইমটাতে আসবেন, যেন আপনারা দিনের ভিউটাও পেয়ে যান আর সাথে রাতের ভিউটাও পেয়ে যান। বিকজ দিনের বেলার ভিউ আর রাতের বেলার ভিউ টোটালি কিন্তু আলাদা। ওদের যে টপ ফ্লোরটা কিন্তু আরোই বেশি সুন্দর। টপ ফ্লোর থেকে নিচের সাইডটা ঠিক এরকম দেখা যায়। আর ফ্লোরের নিচে নিচে অনেক লাইটিং করেছে। মানে ওদের ভিতরের জায়গাটা বাহির থেকে দেখতে অনেক ছোট মনে হতে পারে, বাট ভিতরে কিন্তু প্রচণ্ড স্পেস। ওদের 3টা-4টা ফ্লোর বলা যায়। 4টা ফ্লোরে বসার অনেক ধরনের স্পেস আছে। ইচ্ছা মতো যা মন চায় যেভাবে মন চায় বসা যাবে, কোনো সমস্যা নেই। নিশি, হ্যাঁ এই লুকটা ঠিক ছিল, এটার জন্য ডাকছি। আমি তুলতে পারি না। হ্যালো, সব সুন্দরীদের মেলা। সো ওদের খাবার মেনিউগুলো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে। তো আমরা যেটা আসলে খেয়েছিলাম সেটা হচ্ছে স্টেক আইটেমগুলো নিয়েছিলাম, বিফ স্টেক, চিকেন স্টেক আর ফিশটা নিয়েছিলাম। আমার কাছে যেটা ভালো লেগেছে ফিশ স্টেকটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। বিফ স্টেকটা মোটামুটি ছিল, চিকেন স্টেকটাও মোটামুটি ছিল। আর আমাদের সেটগুলোতে যেটা ছিল, একটা তো স্প্যাগেটি ছিল, চিকেন স্টেক ছিল,
দেন হচ্ছে পটেটো ওয়েজেস ছিল। পটেটো ওয়েজেসের কথা যদি আমি বলি, এক কথায় অসাধারণ। মানে এই পটেটো ওয়েজেসটা খেলে আপনার কাছে মনে হবে আপনি কোনো চিকেন খাচ্ছেন। অ্যাকচুয়ালি আমার কাছে এতটা ভালো লেগেছে এটা, মানে আমি অন্য কোথাও এরকম পটেটো ওয়েজেস এত টেস্টি পাইনি। তো এই স্প্যাগেটি দিয়েছি, স্প্যাগেটিটা মোটামুটি ভালো ছিল, এভারেজ পড়বো। চিকেন স্টেকটাও মোটামুটি লেগেছে আমার কাছে, বাট ওয়েজেসটা অসাধারণ ছিল। আর ফিশ স্টেকটা ছিল আরও বেশি অসাধারণ। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।